সুপ্রভাত সবাইকে। তো প্রথমে আমি এখানে 1400 গ্রামের মতো চিকেন নিয়ে নিলাম, আর তাতে দিয়ে দিলাম 2.5 চামচের মতো লবণ। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো কালো মরিচের গুঁড়ো, আর কিছুটা পরিমাণে গরম মশলা। তারপর দেবো 2 টেবিল চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর 200 গ্রামের মতো টক দই দিয়ে দেবো। তারপর দিয়ে দেব পোস্ত, চালমগরজ বাটা ও গোটা জিরের বাটা। চার থেকে 5 টেবিল চামচের মতো দিয়ে দেবো। আর এরপর বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে মাখাবো। তারপরে আরও 1 টেবিল চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর সবশেষে 4 থেকে 5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। নিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব গোটা চিকেনটা। এরপর চিকেনটা মাখিয়ে নেওয়ার পর আধ ঘন্টার মতো রেখে দেব। তারপর একটা কড়াইতে করে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। মিডিয়াম ফ্লেমে যখন তেলটা গরম হয়ে যাবে তখনই চিকেনগুলোকে ছেড়ে দেব। ম্যারিনেট করে চিকেনগুলোকে দিয়ে দেব। ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিলে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর হাফ কাপের মতো দুধ দিয়ে দেব। আর তারপর দিয়ে দেবো 3 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এরপর ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে বাটার দিয়ে দেবো, আর ঢাকনা দিয়ে রান্না করতে দেবো প্রায় 20 মিনিটের কাছাকাছি। মিডিয়াম ফ্লেমে 20 মিনিটে রান্না হয়ে গেলে তারপরে কারি পাতা আর ধনে পাতা কুচি দিয়ে দেবো ওপর থেকে। আর সবশেষে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। এরপর কসুরি মেথি দিয়ে দেবো, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে সুগন্ধের জন্য দিলাম। আর তৈরি চিকেন মহারানি।